কেমন লাগে যখন 2-1 ঘন্টা খরচ করে সাজগোজ করার পর দেখলেন বৃষ্টি নেমেছে, অথবা কোথাও ঘুরতে গিয়েছেন, হঠাৎ দেখলেন মেঘনা চাইতেই বৃষ্টি? কেমন লাগবে তখন? ব্যাপারটা বিরক্তিকর না? সেই জন্যই বৃষ্টির কথা মাথায় রেখে নিজের পোশাক এবং মেকআপ করতে হবে। প্রথমেই আসছে বৃষ্টির সময় পোশাক নির্বাচন। হঠাৎ বৃষ্টি নামলে যেহেতু কাপড় ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে এমন কাপড় নির্বাচন করুন যা বৃষ্টিতে ভিজলেও সহজে শুকিয়ে যাবে। সেই ক্ষেত্রে বেছে নিতে পারেন সুতির হ্যান্ডলুম কাপড় অথবা আরামদায়ক জর্জেট। এবার আসা যাক মেকআপের ক্ষেত্রে। বৃষ্টির সময় মেকআপ করার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে যেসব প্রোডাক্ট ব্যবহার করছেন তা যেন ওয়াটারপ্রুফ হয়। শুধু তাই নয়, বৃষ্টির সময় কিছুটা ভ্যাপসা গরম থাকে, সেই ক্ষেত্রে খুব ভারী মেকআপ না করে লাইট মেকআপ করাটাই ভালো। এভাবেই বৃষ্টি ও গরমের মধ্যেও নিজেকে পিকচার পারফেক্ট বানিয়ে বেরিয়ে পড়ুন আপনার উৎসব উদযাপনে। নুসরাত তাওরিন, চ্যানেল আই অনলাইন।